আমরা আজ গ্রামে ঘুরতে যাব, চল আজ গ্রামের দিকে ঘুরতে যাব, চল তাহলে যাওয়া যাক। ওকে ডান, ওকে ডান, আমরা যাই। ওয়েট ওয়েট, সোহেল এখনো আসেনি তো, সোহেলের জন্য অপেক্ষা করি। আবার চল, ওকে ঠিক আছে, সোহেল আসুক। ও তো সবসময় আসতেই দেরি করে, আর কি করার, বড় লোক বাপের ছেলে তো। আমরা একটু ওয়েট করি। ওই যে সোহেল এসে গেছে। আমরা একটা প্ল্যান করেছি, আমরা গ্রামে ঘুরতে যাবো, সেই সাথে তোর বাসাটা একটু ঘুরে আসা যাবে। ওকে চল। আরে গ্রামে যাবি? গ্রামে আসলে আমার ভালো লাগে না, গ্রাম কাদা মাটি নোংরা পরিবেশ। এই আমার বাসায় যাবি সেটা কোনো ব্যাপার না, বাট গ্রাম আসলে আমার ভালো লাগে না, গ্রামে আমার যেতেই ইচ্ছা করে না। আমরা গ্রামে যাব, গ্রামের ফ্রেশ বাতাস খাবো এবং প্রকৃতির অপার দৃশ্য উপভোগ করবো, ঠিক আছে? আমার গ্রাম ভালো লাগে। চল, ওকে সবাই রেডি? When it's dark in the house, when the demons say hello, I just want you to know that I'm cool with these goblins and ghouls. Have you ever fallen for something that's right? Then you wake up in the morning feeling bad. I have washed away the fear, it's gone for good. No worries here, don't have to knock on wood. Come and grab a drink, we are sharing. It's just me and these villains. Oh. ছোট লোকের বাচ্চা, ছোট লোক চাষার বাচ্চা, দেখে পথ চলে পারিস না? সোহেল, সোহেল, তুমি সোহেল, সোহেল, তোমার কোথাও লাগেনি তো বাবা? হ্যাঁ, তোমার কোথাও, সোহেল, আমাকে চিনতে পারছো না, আমি তোমার বাবা। তুই এমন করছিস কেন? তোর শরীর খারাপ করেছে নাকি? আমি তোর বাবা, আমি তোর বাবা। কে সোহেল, উনি এসব কি বলছে? আমরা তো জানি তোর বাবা হচ্ছে গিয়ে বড় চাকরি করে, তাহলে উনি কে? কি বলছে উনি এসব? মানে কি এসব? আরে বাদ দে তো, এসব ছোট লোক চাষার বাচ্চারা ভালো কাউকে দেখলেই তাদের নিজের ছেলে ভাবে। আপনি আমাদের সামনে থেকে যাবেন না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব? না বাবা, আমি নিজেই চলে যাচ্ছি, বয়স হয়েছে তো, আমার ভুল হয়ে গেছে, তোমরা সবাই মা। দাদা দাঁড়া, চল একটা সত্যি কথা বলতো, তুই ওনাকে চিনিস না? ওনার সাথে তোর কোনো সম্পর্ক নেই? তুই মুখে বলছিস এক কথা, কিন্তু তোর চোখ মুখের এক্সপ্রেশন বলছে অন্য কথা। কি তুই ওনাকে চিনিস না? কি হলো, কোনো কথা বলছিস না কেন? বল, তুই ওনাকে চিনিস না? তোর এই নিরাপত্তার মানে আমি কি জানি? আমাদের ভাবতেও কষ্ট হচ্ছে যে আমরা তোর মতন একটা ছেলের বন্ধু, আমার এটা ভেবেও খুব কষ্ট হচ্ছে যে উনার মতন একটা মাটির মানুষ তোর বাবা, যে তোকে জন্ম দিছে।
তোর লজ্জা হওয়া উচিত। তোর বাবা একজন কৃষক, এই পরিচয়টা দিতে তুই আমাদের কাছে লজ্জা পাইছিস। আরে এখনো তোর গা দিয়ে মনে হয় ওই কৃষকের গায়ের গন্ধ বের হচ্ছে। যে লোকটাকে তুই এতক্ষণ ছোট লোক চাষা বললি না, ওই লোকটা নিজের মাতার ঘাম পায়ে ফেলে তোকে বড় করেছে। আর তার টাকায় তুই শহরে বসে আরাম আয়েশে খাচ্ছিস, যাচ্ছিস, ঘুরছিস, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিস। আজ ওই কৃষকটা ছিল বলে আজ তুই এত বড় হতে পেরেছিস। সেই কৃষকের পরিচয় দিতে তুই লজ্জা বোধ করছিস। আমাদের কষ্ট হচ্ছে জানিস, কষ্ট হচ্ছে যে আমরা তোর বন্ধু। বন্ধু আমার ভুল হয়ে গেছে বন্ধু, আমাকে ক্ষমা করে দে বন্ধু, আমি বুঝতে পারিনি। মা বাবার কাছে না চেয়ে এসে এতক্ষণ যে মাটির মানুষটাকে তুই অপমান করলি, যাকে পিতৃ পরিচয় দিতে তুই অস্বীকার করলি, ওই মাটির মানুষটার কাছে মাপ চাই। যা, তাহলে আমরা তোকে মাপ করব। যা বাবা। বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাপ করে দাও বাবা, আমি বুঝতে পারিনি। আমাকে ক্ষমা করে দাও বাবা। বাবার কাছে কোনোদিন ছেলে অন্যায় করতে পারে না রে, যত অন্যায় করলেও বাবা তাকে ক্ষমা করে দেয়। বাবা তুমি খেতো না বাবা, আমার ভুল হয়ে গেছে, আর হবে না।